ভালো আছেন জ্বরের রোগী কেমন? মানে বেশি জ্বরটা ভাইরাস কেমন রোগী? আর ডেইলি 50 আর ডেইলি 40-50 জন রোগী খালি জ্বরের রোগী খালি আসসালামু আলাইকুম। ES24 টিভি তো সকলকে আমি স্বাগতম জানালাম। আমি জাকির খান আইসি। আমরা ডাক্তার সুমন খান জি জ্বর খান্ডাত আইসি। সারা সিলেট আমরা সর্দি জ্বর লইয়া একটা ভাইরাস অনেকের কষ্ট হয়। আর সম্মানিত ভিউয়ার, আমি এলাকার ভিতরে দেখলাম যে 95 জন মানুষ সর্দি জ্বর। এই সম্বন্ধে জানা লাগে এইছি আপনারা আমরা লোকে থাকই ডাক্তার সাহেব কইবা এই যে সর্দি জ্বর, এই যে আবহাওয়াটা আইছে, এটা কি করোনার লক্ষণ কি না, এর লাগে আইছি আপনারা শুনবা। সবাইকে আদাব ও নমস্কার। আমি ডাক্তার সুমন কান্তিধর, শেরপুর নতুন বাজার আমার চেম্বার। আমি ডিপ্লোমা চিকিৎসক, DMCS কিল্লা মেডিকেল কলেজ থেকে আমি ডিপ্লোমা দিই। আর S24 অনলাইন টিভিকে অশেষ অশেষ ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি, এই যে তারা আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। এখন আসছে চারিদিকে সর্দি কাশি জ্বর প্রাদুর্ভাব। উনি আসছেন সর্দি কাশি জ্বর। আমার চেম্বারে প্রায় আজকে আমি 30 থেকে 40টা রোগী আছে, খালি জ্বরের রোগী, সর্দি কাশি জ্বর নিয়ে আসছে। সবাই ছোটো বাচ্চা থেকে ধরে বড়দেরও সর্দি কাশি, যার ঘরে একজনের জ্বর হয়েছে সবারই জ্বর। তাই আমি সাধারণত সবাইকে বলবো, আপনারা যদি জ্বর সর্দি কাশি হয়, আপনারা প্রথমে এজিথ্রোমাইসিন ধরেন, এজিথ্রোমাইসিন 500 যদি অ্যাডাল্ট হয়, 10 থেকে 16 থেকে 17-18 বছর যদি হয়, তাহলে জিম্যাক্স 500 প্রতিদিন একটা 5 দিন। এরপরে ফ্যাক্সো ফেনাডিন খাইবা, ধরেন ফ্যাক্সো 120 প্রতিদিন একটা 7 দিন। এরপরে যদি শ্বাসকষ্ট কাশি হয় তাহলে মোনাস্টেন খাইবা প্রতিদিন একটা 7 দিন। আর যদি জ্বর থাকে তাহলে নাপা র্যাপিড অথবা নাপা প্যারাসিটামল শুধু একটা করে 3 বার জ্বর থাকলে এগুলো খাবেন, তাহলে সাময়িকভাবে আপনারা প্রাথমিক চিকিৎসা এগুলো কমে যাবে। আর যদি বেশি প্রবলেম হয় তাহলে মেডিসিন ডাক্তার দেখাবেন, কারণ এখন তো চারিদিকে COVID-19 করোনা ভাইরাসে আক্রান্ত। করোনা ভাইরাস আমাদের এই টেস্ট করার কোনো সুযোগ নাই। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বাস্থ্যনীতি আছে সেগুলো আপনারা মেনে চলবেন। সব সময় হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবেন এবং মাস্ক ব্যবহার করবেন। আমি আকুল আবেদন জানাবো, জনসমাগমে না গিয়ে আপনারা যেখানে জনসমাগম ভিড় কম আছে সেখানে গিয়ে আপনারা বাজার কেনাকাটা করবেন, এবং ডাক্তারও আসলে আপনারা একটু সেফে আসবেন, কারণ মাস্ক না ব্যবহার করে আপনার সবসময় আসা উচিত। এবং আমরা যদি এগুলো মেনে চলি তাহলে আমাদের COVID-19 আর হবে না। আমরা বাংলাদেশে এখনো বহুত ভালো আছি অন্যান্য দেশ থেকে। আর যেহেতু এটা বৈশ্বিক সংক্রামক, তাই আমরা যদি এইভাবে চলতে পারি তাহলে আমাদের COVID-19 হবে না। ভাইরাল জ্বর চারিদিকে আছে, এগুলো থাকবে, এগুলো ফেস করে আমাদের চলতে হবে। তাই আমি আপনাদেরকে আবারও অভিনন্দন। আমরা একটু সামনে রাখবা, এই যে ওখান যে জ্বরগুলা যেগুলা জ্বর এবং কাশি হয়, এগুলা কি করোনার লক্ষণ নেই? না, করোনার লক্ষণ এগুলো না। তখন সর্দি জ্বর কাশি প্রায় মানুষেরা আসতে পারে, কারণ এগুলো হলো ভাইরাল জ্বর। সাধারণত 3 দিন থাকে, অটোমেটিক আবার কমে যায়। যদি 3 দিনে কমে না তাহলে যে অ্যান্টিবায়োটিকগুলোর নাম বলেছিলাম সেগুলো খেলে প্রাথমিক অবস্থায় কমে যাবে। আর করোনা আসলে সিমটমটা হলো তার যে জ্বর থাকবে, সপ্তাহ ধরে জ্বর থাকবে, জ্বর সারতে না, কাশি থাকবে, শ্বাসকষ্ট থাকবে, তাহলে জ্বর একবারে ছাড়ে না, নির্মূল হয় না, তাহলে তার করোনা টেস্ট করে নিতে হবে। টেস্ট করে যদি তার পজিটিভ আসে তাহলে করোনা, আর যদি নেগেটিভ আসে তার করোনা নাই, COVID-19 নেই, নেগেটিভ, তাহলে আপনার টেস্ট করতে হবে। যদি মনে হয় 1 সপ্তাহ 10 দিন জ্বর ছাড়ে না, তাহলে টেস্ট করলেই সবচেয়ে ভালো, তাহলে আর করোনা হয়েছে কি না তা বুঝতে পারে। আর সম্মানিত বিভাগ যারা আমরা রোগী আছি, আমি যে কারণে সাইলোমুকা করোনা ভাইরাস এর মাঝে হইলো সর্দি জ্বরটা সংখ্যাটা বেশি, এর লাগে আমরা জানা লাগিয়েছি। কয়দিন হয়েছে আজকে ইনজেকশন দিয়েছো? কয়দিন হয়েছে আমরা নিয়েছি। জ্বর নিয়ে তোমার ভাই তো রুগীর কি তাপ আসিল, মানে তাপ কতদিন ধরে তাপ? আজকে 4 দিন ধরে তাপ দেখাইবা লাগিয়েছেন আপনি? আচ্ছা, ডাক্তার সাহেব দেখো কত ভালো আছেন? জ্বরের রোগী কেমন? মানে বেশি জ্বরটা ভাইরাস কেমন রোগী? আর ডেইলি 50
আর ডেইলি 40-50 রুগী খালি জ্বর খালি নাম কিটা কোন কোম্পানির আপনি মানে ইদানিং যতরা ঔষধ দেরা জ্বরের ওষুধ কেমন দেরা মানে আপনি কোন কোন জায়গার মধ্যে ওষুধ দেন তারপরে বলতে সেল বেশি যারা জ্বরের ওষুধ আমি কোন কোম্পানি কইলা ব্লু ফার্মাসি বাইরে আপনারা যেখানে ব্যবস্থা থাকতে ভালো থাকতো আর আমরা চ্যানেলে আপনার সাক্ষাৎকার দেওয়া লাগি অসংখ্য ধন্যবাদ ভালো থাকুন আর আপনার S24 অনলাইন টিভিকে এবং জাকির ভাইকে অশেষ ধন্যবাদ আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ